আসসালামু আলাইকুম গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রোবট বাইকার শাফিন অ্যান্ড দিস ইজ শাফিন। এবং আমার কাছে আছে আরেকজন ইউটিউবার, ডিয়ান ট্রাভেলারের অনার ডিয়ান ফাহাদ। ডিয়ান গাইস আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ডিয়ান ট্রাভেলার। হ্যাঁ, আর আমরা হঠাৎই চলে আসলাম মহাসড়কে, দেখি কতটুকু যাওয়া যায়। আর আমাদের এই মাঝপথে ব্রেকের মধ্যে আমাদের পাশে আছে আমাদের আরেকটা নতুন ভাই, আপকামিং ভাইয়ের পরিচয়। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আব্দুর রহিম। আমি হঠাৎ আজকে ভাইয়াদের সাথে পরিচিত হলাম। এর আগে অবশ্য পরিচয় ছিলাম, সো অনেকদিন যাবৎ ভাইয়াদের সাথে বার হবো, সো সময় করে উঠতে পারি না বেসিক্যালি। সো আজকে ফাইনালি সময় করে বার হয়ে পড়লাম ভাইয়াদের সাথে। সো অনেক এনজয় করতেছি। সময় পেলে আপনারা আসবেন, আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আমার এই ভাইকে, যে উনি আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের কাছে অনুরোধ করেছে। অবশ্যই সাপোর্ট ছাড়া কোনো কিছু আমার সাপোর্ট ছাড়া এগোনো যাবে। তো হঠাৎ চলে আসলাম আমি আর আমার বন্ধু সাহায্যকারী চ্যানেল, যেটা হচ্ছে ইউটিউবার, একজন প্রফেশনাল আর খুবই সিনিয়র ইউটিউবার, ডিয়ান ট্রাভেলারের অনার। ওর মাধ্যমেই কিন্তু আমার অনুপ্রেরিত আজকে আমি ইউটিউবার। সবাই দেখা হচ্ছে সামনে একটা ছোটো বিরতি। এই হচ্ছে ডিয়ান। হঠাৎ ডিয়ানের সাথে একটা দেখা সাক্ষাৎ হচ্ছে অবস্থা। মাঝপথে চলে আসলাম আমার বাইক নিয়ে। এই যে ডিয়ান, ব্রাদার, একটা ব্রেকের পর আবার চলে আসলাম। আসলে একটু বিরতি না নিলেই হয় না হাইওয়েতে, তো বিরতি নিলাম। এখন চলছে খাওয়া দাওয়ার বিরতি। চিল ব্রো, বিরতি চলছে কারণ বাইক রাইডিং করতে করতে একটু খিদেটা বেশি লাগে, আর যেহেতু ঠান্ডাটা বেশি। দেখা যাক খাবার চমৎকার হান্ডি বড়া হচ্ছে স্পেশাল চাপ। হ্যাঁ, তো এখানে খাওয়ার ভালো আইটেম আছে দেখা যাচ্ছে। দেখা যাক বাকিটা কী অবস্থা হয়। তো বন্ধু, কি অবস্থা তোমার এখন? ঠান্ডা রাইডিং করতে করতে একটু খিদা লেগে গেছে। এই যে আমাদের রাইডিংয়ের পাতি সব আছে। আমরা এখন পুরো রেডি নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা ব্লগিংয়ের। পার্সোনাল ঠান্ডা হলে ঠান্ডা প্রয়োজন, ঠান্ডা খাবেন, কিন্তু শীত তো পড়ে গেছে আমাদের কাছে, ঠান্ডা খাবো না। আপাতত আমাদের খাবার বিরতি, দেখা হচ্ছে আরেকটু পর। আমাদের রাইডিংটা আজকে এখানে শেষ হচ্ছে। এখানে একটা হঠাৎ চলে আসলাম মাওয়া আপাতত ব্লগিং শেষ করে এখন থেকে ফিরবো। তো আমি বাইকার রোবট বাইকার সাথে আপনি আপনাদের সাথে অবশ্যই সাপোর্ট করবেন। এখন আমরা শেষ করে চলে যাচ্ছি, বাসে চলে যাবো। দেন এই যে আমার তো আমি আর সাথে কুয়াশার মধ্যে ভরা, মানে ধোঁয়া, কুয়াশার যে একটা ইয়া থাকে, সেই কুয়াশা পড়েই গেছে, শীত পড়েই গেছে। হ্যাঁ, তাই তো দেখতেছি। তো গাইস দেখেন, এই যে শীতের কুয়াশা, আসলে লাইট জ্বালিয়েছি দেখে ই করা হচ্ছে। এই যে দেখেন কুয়াশা, 2022 সালের শীত চলেই আসলো অবশেষে আমাদের মাঝে। তো গাইস সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শীতটাকে উপলব্ধি করেন। আর ওই যে দেখেন কুয়াশা, এই হচ্ছে অবস্থা। কঠিন ঠান্ডা। সো আমার ভাই দাঁড়ায় পড়ছে। এই হচ্ছে অবস্থা। তো এইখান থেকে একটা শর্ট ব্রেক নিলাম। আল্লাহ হাফিজ। তো ভাই ব্রাদার্স, দেখেন শীত 2020 সালে শীত চলে এসছে অবশেষে। এই যে আমরা মানে শীত এত চলে এসছে যে একেবারে খোলা হয়ে গেছে। হেলমেটের গ্লাসে কিছু দেখা যাচ্ছে না। 2022 সালের শীত চলে এসছে। আপনারা বুঝতেই পারছেন যে কী অবস্থা শীতে। অলরেডি শীতের কুয়াশা দেখা যাচ্ছে। আজকে নভেম্বরের 6 তারিখ, 6 তারিখ না 7 তারিখ।